আমি আজকে আলো চাল ভিজিয়ে দিয়েছি। তো চালের আটার রুটি করব বলে, ঈদের দিন করব। তো আজকে এই যে চালের আটার রুটি করার জন্য চাল ভিজিয়ে দিয়েছি। ভেজানো হয়ে গেলে তারপরে মিক্সার মেশিন দিয়ে কুটবো। আজকেও প্রচণ্ড গরম। দেখা যাক এটা হয়ে যাওয়ার পরে। এই যে আমার মেয়ে খুব গরম, জামা খুলে ফেলেছে। আর আমার গিন্নি এই যে আজকে চুলোয় রান্না হচ্ছে, প্রচণ্ড গরমের মধ্যে রান্না করছে। ভাত হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আমি যখন এটা কুটবো দেখবে, মিক্সার মেশিন দিয়েই কুটবো। আমার মেয়ে আবার হিন্দি বলে, আলু চালু বেটা কাহা গয়ে থে, বলো আলু। আসলে ফোনে কার্টুনগুলো দেখে না, আলু কা চালু বেটা কাহা গয়ে থে, তাই না? এই যে চলে এসেছি মিক্সচারে আটা কুটবো। আমার কাছে হ্যাভেলসের এই মিক্সচার আছে। চলো মিক্সচারটা বার করি। জি, তো এবার আমরা চালটা এই যে ভিজিয়ে রাখা ছিল এর মধ্যে দেব, মিক্সারের বাটির মধ্যে। তো একটা ছোট বাটি আনো, বাটি আনলে সুবিধা হতো। তো চালের আটার রুটি খাওয়া হবে ঈদের দিন। চালের রুটি আর মাংস, আর যদি এক্সট্রা থাকে একটু পিঠে খাওয়া হবে। এক্সে পিঠেটা তো এরা খায় না, আর একটু থাক, আর অল্প একটু দাও। এক্সে পিঠেটা তো ভালো লাগে, তবে সব থেকে ভালো লাগে আমার তেলের পিঠে। যেটা কী পিঠে বলে ওটা, তেলের পিঠে আর একটা কী বেশ বলে, ধরো। প্রথমে আমি ডাইরেক্ট দেবো না, 1 2 3 আছে, এতে দেবো না। আস্তে আস্তে এটাকে করতে হবে। মুখটা খুব টাইট। আর একটু গুঁড়ো হবে মনে হয় নাকি? এটা চামচ দিয়ে মাঝে মধ্যে ভিতরটা ঠিক করে নিতে হবে, কেননা যখন এটা নিচে ঘুরবে না, তো সবগুলো মিক্সড হবে না। বন্ধুরা, এই যে শেষমেশ আর অল্প একটু চাল আছে, তো যতটুখানি ছিল করে নিলাম।
এইগুলো ফাইনালি মিক্সচারে দিয়ে করে নেব, গুঁড়ো করে নেব। তারপরে ওই মুলকোগুলো যেগুলো আছে, মুলকোগুলো গুঁড়ো করতে হবে। তো আমার গিন্নি তো সব চেলেই ফেলেছে, চেলে আবার এতটা মুলকো বার করেছে, এখনো এতটা আটা আছে। মিক্সচার মেশিনে যদি এই ঢাকনাটা না থাকতো আর এইটার মধ্যে চালটা দিয়ে যদি চালিয়ে দিতাম কেমন হতো। পাউডার, আবার পাউডার মেখেছিস? হ্যাঁ, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মুলকো তো সব শেষ হয়ে গেল, মিক্সচার মেশিন দাঁড়িয়ে আছে। আহা, পিঠে পিঠে খাবো, তেলের পিঠে হবে। আচ্ছা, আর কি বলে, রুটি পিঠে হবে। তো বন্ধুরা, আমরা এইভাবেই পুরোটাই প্রায় হয়ে এসছে, আর অল্প একটু আছে। এইভাবে পুরোটা করে নেব, দেখতে থাকো। আর এই যে ফাইনালি মুলকো এতটা হয়েছে, এতক্ষণ অপেক্ষা করার পর। তো আমার ঢেঁকিও বসে আছে, ইলেকট্রিক ঢেঁকি। এই যে, চলো এইটুখানি বানিয়ে নিই ইলেকট্রিক ঢেঁকি দিয়ে। আমার ম্যাডাম কমপ্লিট করে ফেলেছে, হাঁড়িটাও ফাঁকা করে ফেলেছে। না, আর যেদিন পিঠে বা রুটি বানাবো ঈদের দিন অবশ্যই দেখাবো। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা, অবশ্যই জানিও। আর বাড়ি যদি মিক্সার মেশিন থাকে এইভাবেই করলে কিন্তু সুবিধা হয়। আমরাও তো এইভাবেই করি, কোনো অসুবিধা হয় না, বেশ রুটিটা নরম হয় আর খুবই ভালো হয়। ঠিক আছে, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আয়,
দেখো ওইবার আমার পিঠে উঠবে। ও তো উঠে দাঁড়ায় উপরে, উঠে একদম স্ট্রেট দাঁড়িয়ে যাবে। আর এই যে অল্প একটু মলকো, এটা আর হবে না মনে হয়। তো এখন যাব ছাদে, ছাদে গিয়ে এগুলো রোদ্দুরে মেলে দেবো। রোদ তো এখন নেই, তবে যতটুকুনি পাওয়া যায়, কেন ভিজে চাল তো একটু যতটুখানি গরম হয়, আর নাহলে আবার কাল সকালে দিতে হবে। চলো ছাদে যাওয়া যাক। ওই কোনটায় মেলে দাও, কোনটায় যতটুখানি রোদ্দুর আছে। আরও আরও ওইদিকে সরিয়ে দাও, ছাওয়া পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নিচেই মেলে দাও একদম বড় করে। এখানে মেলে, মনে সরে যাও। এই যে আপাতত মাঠে করছে, একটু বেগুন আছে। এখনো যা রোদ্দুর আছে পা হাত পা পুড়ে যাওয়ার মতো। তবে রোদে একটু শুকিয়ে নেওয়া ভালো, শুকিয়ে নিলে খুবই ভালো হয়। আটাটা এখনো ভিজে ভিজে আছে, একটু বড় করে দাও। যে গাছে আম হয়েছে, দুটো বেগুন গাছ আছে, এখানে একটু পানি দিতে হবে, সব শুকিয়ে যাচ্ছে। দেখো দেখো বেগুন ধরেছে একটা, লঙ্কা ফুলছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করো। আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন হলো। আর এইভাবেই তোমাদের নতুন নতুন ভিডিও দেখাতে থাকবো। এই যে মাঠের প্রকৃতি, হ্যাঁ। আর ব্ল্যাঙ্কেট ছিল আজকে, ব্ল্যাঙ্কেটটা আজকে পরিষ্কার করলাম, কি সুন্দর পরিষ্কার হয়েছে। কেন গরম পড়ে গেছে এখনো পর্যন্ত, এর লাগে ব্ল্যাঙ্কেট লাগে। হ্যাঁ, এখনো রাতে বলে আমার কাঁথা লাগবে, ব্ল্যাঙ্কেটকে কাঁথা বলে। তো যাই হোক, আবার নতুন কোনো ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই থাক। আর তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হলো।